আজকে বানাচ্ছে একদম ঘন মজাদার মালাই চা। দেখেন চা খাওয়ার খবর শুনে সবাই কাপ গ্লাস নিয়ে হাজির। আমি কিন্তু দুধটা আগে থেকেই ভালো করে জাল দিয়ে রেখেছিলাম। ওপরে জমে থাকা সর আলাদা করে তুলে রেখেছি, কারণ সেই মালাইটা আবার চায়ের উপর দেব। এবার দুধে পরিমাণ মতো চিনি আর চা পাতা দিয়ে ধীরে ধীরে অনেকক্ষণ জাল করে নিলাম। দুধ চা যত বেশি সবাই দূরে জাল দেয়া যায় ততই এর রং, ঘ্রাণ আর স্বাদ অসাধারণ হয়। চা তৈরি হয়ে গেলে কাপ মেপে সবাইকে সমান ভাগ করে দিলাম, না হলে তো শুরু হয়ে যাবে ওরটা বেশি আমারটা কম। আমি কিন্তু সেই সুযোগ দেই না। শেষে তুলে রাখা মালাই সুন্দর করে কাপের উপর ভাগ করে দিলাম। তারপর গরম গরম পরোটার সঙ্গে এক কাপ মালাই চা, কি যে দারুণ স্বাদ। বলুন তো আপনাদেরও কি পরোটার সঙ্গে মালাই